আসলে অনলাইনে বা ফেসবুকে এমন থাকিও না, ঢুকিও না, কেননা সবাই ফোন মেসেজ কল সবাই দিতেছে, আর ফোন হাতে নিতে পারতেছি না। আর এবং কি আসলে বলতেছে আমি আমার শালীকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসছি। সড়ক দুর্ঘটনায় প্রবাসী বাহারুদ্দিনের স্ত্রী সন্তানের মৃত্যুর পরে আপন শালিকার সঙ্গে বিয়ে প্রসঙ্গে তুমুল আলোচনায় আসেন বাহারুদ্দিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ নাড়া দিয়েছে আলোচনাটি। শোনা যাচ্ছে শ্বশুরবাড়িতে সম্পর্ক ঠিক রাখতে আপন শালিকা বিয়ে করতে যাচ্ছেন প্রবাসী বাহার, কিন্তু পারিবারিকভাবে এমন কোনো তথ্য এতদিনে মেলেনি, যে কারণে এবার সে বিষয়ে বাহারুদ্দিন নিজেই মুখ খুলেছেন। তিনি জানিয়েছেন বিয়ে নিয়ে কখন কিভাবে তার পরিকল্পনা রয়েছে এবং সেই গুঞ্জনের সত্যতা আসলে কতটা। এই বিষয়টি কেন আলোচনায় আসলো তারও খোলসা বক্তব্য রেখেছেন বাহারুদ্দিন নিজেই। জীবন চলতে গেলে বাধা বিপত্তি আসবেই, মানুষ চিরদিন বেঁচে থাকে না, কিন্তু বাহারের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি মেনে নেওয়ার মতো নয়। একই সঙ্গে স্ত্রী সন্তান সহ তিনি হারালেন পরিবারের 7 জনকে। বলতে গেলে খুব একা হয়ে পড়েছেন বাহারুদ্দিন, যে কারণে সেই শুরু থেকেই একটা বিয়ে প্রাসঙ্গিক আলোচনায় রয়েছেন তিনি। এমনকি এই নিয়ে বিভিন্ন সময় নানা গুজবও শোনা যায়। কেউ বলে বিয়ে করে শ্বশুর বাড়িতে আনন্দে রয়েছেন বাহার, কেউ বলে বিয়ে করতে না করতে শোক ভুলে গেল বাহারুদ্দিন। যে যার মন গড়া কথা বলে নানা রকম বিভ্রান্ত ছড়িয়ে দেয়। তবে তার মাঝে ঘোর আলোচনায় আসে আপন শালিকা বিয়ের খবরটি, যা নিয়ে এবার মুখ খুলেছেন বাহারুদ্দিন নিজেই। আর আমি বিয়ে জিনিসটা এটা এখন আমরা কল্পনাই করতে পারি না। এখন 16-17 দিন হয়েছে। বাহার বলছে তিনি যে স্ত্রীকে হারিয়েছেন সেই স্ত্রী তার শখের নারী, যার সঙ্গে প্রেমের সম্পর্ক করেই ঘর তিনি বেঁধেছিলেন, কিন্তু সংসার জীবন শুরু করতে না করতে সেই স্ত্রীকে তিনি হারালেন, যার শোক কাটিয়ে ওঠা সহজ হবে না। আর যে শালিকা নিয়ে এত আলোচনা হচ্ছে সেই শালিকা বলতে একমাত্র তার স্ত্রী, অর্থাৎ তার শ্বশুরের ছোট মেয়েটার সঙ্গে প্রেমের সম্পর্ক করে বিয়ে করেছিলেন বাহারুদ্দিন, কিন্তু তিনি তার সেই শখের নারীকে অকালেই হারিয়ে ফেলেছেন, যে কারণে বিয়ে নিয়ে আর কোনো চিন্তা করছেন না বাহার। তাই এসব গুজবে কান না দেওয়ার অনুরোধ রেখেছেন বাহারুদ্দিন। বলতেছে আমি আমার শালীকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসছি। আমার ওয়াইফ সবাই ছোট, আমার ওয়াইফে আমার শালী ছিল, ওয়াইফে